আসসালামু আলাইকুম সবাইকে অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু আওয়ার ইউটিউব চ্যানেল। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। মাম্মা আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি শেয়ার করবে। তো আজকে তৈরি করে দেখাবে কিভাবে মুরগির টিকিয়া করতে হয় আর এটা করতে কি কি উপকরণ লাগে। তো প্রথমে আমরা একটা বাটির মধ্যে নিয়েছি আলু সিদ্ধ, তারপর নিয়েছি পেঁয়াজ, ধনিয়া পাতা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটু সাথে নিয়েছি আদা রসুন বাটা আর নিয়েছি 1 চা চামচ সয়া সস। তারপর আমরা মুরগিটাকে ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। তারপর ব্লেন্ড করার পর মাম্মা এখন মশলাগুলোকে ভালো মতো মেখে নেবে। তো মাম্মার মশলাগুলো মাখা শেষ হয়ে গেছে। এখন মাম্মা মুরগিগুলোকে ঢেলে দিয়েছে। তো মশলার সাথে মাম্মার মুরগিটাকে ভালো মতো মিক্সড করে নেবে। মাখার পর মাম্মা এখানে 1 চা চামচ তেল দিয়েছে আর 2 চা চামচ এখানে আটা দিয়ে দিবে। তো এটাকে ভালো মতো মাখবে মাম্মা। আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য আপনারা এটাকে মেরিনেট করে ফ্রিজের মধ্যে রেখে দিবেন। তারপর এখন মাম্মা এটাকে তেলে ভাজতে দিয়েছে। তো এখন আমরা এটাকে খাবো। তো দেখতেই পাচ্ছেন প্রায় কাছাকাছি শেষ পর্যায়ে। আর তো আপনারাও এই রেসিপিটি ঘরে বসে ট্রাই করে দেখতে পারেন, কারণ এই টিকিয়াটা খেতে খুবই মজা। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।